কিরে জাহিদুল ভাই দাঁড়ায় আছেন কেন? দাঁড়াই ভাই, অফার দিমো। অফার দিবেন? কি অফার দিবেন আজকে? ভাই ফ্রিজের অফার। ফ্রিজের অফার? আচ্ছা, যে পাশে এটা কি গ্লাস ডোর? এটা ভাই গ্লাস ডোর না, কি তাহলে? এটা আপনার একটা প্লাস্টিকের মতো, মানে ফাইবার? ফাইবার জাতীয়। আচ্ছা, কি ফ্রিজ এটা? এটা আপনার মনে হয় গ্লাস ডোর ছিল, তো মনে হয় ভেঙে গেছিল, ওই জন্য চেঞ্জ করাইছে। নামটা নাই ভাই, নাম নাই? নাম নাই। আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান তাহলে। ভাই এটা ডিপ। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, এটা নরমাল, নিচে নরমাল, খাসি মাছি সব আছে ডিমে, সবকিছু ওকে। সব কত complete। সেফটি ফ্রিজ? ভাই এটা আপনার 12 সেফটি। 12 সেফটি। দাম কেমন? দাম মাত্র 16,000 টাকা। 16,000? 16,000 ভাই। অফার আছে? অফার পান ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্টে 14,000 ফিক্স। 14,000 টাকা ফিক্স। ফিক্স 14,000। গ্যারান্টি আছে ফ্রিজে? গ্যারান্টি 1 মাসের রিপ্লেসমেন্ট দেই আমরা। রিপ্লেসমেন্ট? 1 মাসের কন্ডিশন কেমন আছে? কন্ডিশন ভালো ভাই। ভালো? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।